नमस्कार बंधुरा चंद्र इलेक्ट्रनिक्स चैनल सकलके स्वागत चले एलाम एक सम्पूर्ण नतून भिडियो कन्टेंट निये एकदम नतून कन्टेंट आमी किन्तु आमार चैनेले कखनो माइक्रोवेभेर भिडियो आपनादेर देखाइनि तो अनेक बंधुरा आमाय रिक्वेस्ट करेছেন माइक्रोवेभेर भिडियो करार जोन्नो तो आमी किन्तु आजके आपनादेर देखाते चलेछि माइक्रोवेभेर भिडियो तो माइक्रोवेभेर प्रचुर मडेल आछे सब मडेल निये आजके आमी भिडियो करब ना आजके स्पेसिफिक एकटाई सिंगल कन्टेंट निये सबथेके कम दामेर मध्ये माइक्रोवेभ बाजाजेर कन्टेंट बाजाज माइक्रोवेभेर कन्टेंट तो चलुन देखे नेওয়া যাক आजके सबथेके कम दामेर मध्ये माइक्रोवेभ चंद्र इलेक्ट्रनिक्स कि रयेछे बाजाजेर कोन मडेलटा सबथेके कम दामेर मध्ये रयेछे तो चलुन देखे नेওয়া যাক आजकेर भिडियो कन्टेंटटा। तो बंधुरा स्पेसिफिक एकटाई मडेल आमि बोलेछि बाजाजेर माइक्रोवेभ सबथेके कम दामेर मध्ये माइक्रोवेभ आमि आजके भिडियो करते चलेछि आपनादेर जोन्नो ओनली फर योर रिक्वेस्ट माने आपनादेर रिक्वेस्टेर जोन्नो। तो आमि किन्तु নিয়ে এসেছি বাজাজের সবথেকে কম দামি মাইক্রোওভেনের মডেল বাজাজ 1701 এমটি 1701 এমটি ডিলাক্স মডেল মাইক্রোওভেন মডেল এবং এটা কিন্তু মাথায় রাখবেন বন্ধুরা সোলো মাইক্রোওয়েভ ওভেন সোলো মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু আপনি খাবার যেমন গরম করতে পারছেন তেমন কিন্তু গ্রিলের কিছু অপশন রয়েছে সেগুলো আপনি অবশ্যই করতে পারবেন এই মাইক্রোওভেনটার মধ্যে। তো বন্ধুরা এই মাইক্রোওভেনটার কিন্তু স্পেসিফিকেশন আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তো স্পেসিফিকেশনের সময় আমি কিন্তু আপনাদের লাইভ ডেমোটা অবশ্যই দেখিয়ে নেব। তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টের লাইভ ডেমোটা স্পেসিফিকেশনটা। আমি কিন্তু ওপেন করে নিয়েছি আপনাদের সামনে 1701 এমটি ডিলাক্স বাজাজের মাইক্রোওয়েভ ওভেন এবং সম্পূর্ণ সোলো মাইক্রোওয়েভ ওভেন। এটাতে কিন্তু আপনি খাবার গরম করতে পারছেন সম্পূর্ণ ব্ল্যাক গ্লসি লুকসের ফিনিশের মধ্যে দিয়েছে। সামনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দুখানা পাওয়ার এবং টাইম বাটন করা রয়েছে, আপনি এখান থেকে কিন্তু এগুলোকে রেগুলেট করতে পারছেন। সাথে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্লাস ফিনিশ এবং গ্লাস ফিনিশের উপরে এখানে বেজিং দেওয়া রয়েছে, কোনটার কি রয়েছে, ওয়ান টাচ ডিফ্রস্ট রয়েছে, 5টা পাওয়ার লেভেল রয়েছে, 30 মিনিটস টাইমার অবশ্যই পাচ্ছেন। আর সাথে কিন্তু 1 ইয়ারের সম্পূর্ণ হিটিং এলিমেন্ট প্রোডাক্টের উপর ওয়ারেন্টি সম্পূর্ণ থাকছে। তো বুঝতে পারলেন এমটি ডিলাক্স 1701 এমটি ডিলাক্সে কি পাচ্ছেন এবং সেটা কিন্তু সোলো মাইক্রোওয়েভ ওভেন। আমি বারবার বলছি বন্ধুরা সোলো মাইক্রোওয়েভ ওভেনে কিন্তু আজকের ডেটে আপনি কিন্তু এতটাই আপনার পাওয়ার কনজাম্পশন কম থাকে সেটাতে কিন্তু আপনাদের অনেকটাই সুবিধা হবে এই ধরনের প্রোডাক্ট ইউজ করার জন্য, কারণ খাবার গরম বা এই ধরনের কাজগুলোই আমাদের কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে বেশি হয়। সব থেকে কম দামের মধ্যে মাইক্রোওয়েভ ওভেন আমি ভেতরটা আপনাদের একবার খুলে দেখাচ্ছি। দেখুন এখানে সম্পূর্ণ একটা লক করে দিয়েছে বাজাজ। যখনই আমি লকটাকে পুশ করছি এটা কিন্তু সম্পূর্ণ এরকম ওপেন হয়ে গেল। ওপেন হয়ে গেলে আপনাকে ভেতরে স্টোরেজটাও দেখাতে পাচ্ছি। সম্পূর্ণ ভেতরে দেখতেই পাচ্ছেন এখানে একটা বুকলেট দেওয়া রয়েছে, সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড, এগুলো কিন্তু আপনি এই প্রোডাক্টের সাথে অবশ্যই পাচ্ছেন। আর তার সাথে যেটা অ্যাক্সেসরিজ আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, প্রোডাক্টের সাথে যে অ্যাক্সেসরিজ দিচ্ছে এই ধরনের প্লেট যেগুলো থাকে যেটা আপনি এখানে বসিয়ে এটাকে অ্যাক্সেস করতে পারছেন, তো সেগুলো কিন্তু অবশ্যই আপনার অ্যাক্সেসরিজের মধ্যে দেওয়া থাকছে। এবার চলে আসছে বন্ধুরা দামের পালাটা, কারণ সব থেকে কম দামের মাইক্রোওভেন এবং আমি আপনাদের বলেছি সব থেকে কম দাম রয়েছে। তো 1701 এমটি ডিলাক্স আজকের ডেটে বন্ধুরা যারা কিনতে আসেন চন্দ্র ইলেকট্রনিক্সে মাত্র 5990 টাকার মধ্যে বাজারের সব থেকে কম দামের মাইক্রোওভেনটা আমাদের কাছ থেকে অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো এই সামার অফারে অবশ্যই বন্ধুরা যারা মাইক্রোওভেন কিনবেন বা বাড়ির জন্য কমের মধ্যে কিছু মাইক্রোওভেন কিনতে প্ল্যানিং করছেন, চন্দ্র ইলেকট্রনিক্সে কিন্তু মাইক্রোওভেনের প্রচুর সম্ভার রয়েছে। আপনি বাজাজ কেন, নট অনলি বাজাজ, আপনি পাবেন কিন্তু মরফি রিচার্জ, আপনি পাবেন কিন্তু আইএফবি, ওয়ালপুল, গোদরেজ, সব রকমের মাইক্রোওভেন কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবিলিটি রয়েছে। তো অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সে আসুন, সাধ্যের মধ্যে কমের মধ্যে কিন্তু মাইক্রোওভেন অবশ্যই চয়েস করে চন্দ্র ইলেকট্রনিক্স থেকে কিনে নিন। আর চন্দ্র ইলেকট্রনিক্সের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, কারণ নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখার জন্য আর দাম শোনার জন্য অবশ্যই চন্দ্র ইলেকট্রনিক্সকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, ধন্যবাদ।